এগুলো খাইতে কেমন মামা? এটা কি ফল, কি ফল? রক্ত ফল, রক্ত ফল। টক এই ফল। ছাম ফেলাই দিলে লার আসে ভিতরে খাইতে পায়। কেমন লাগে খাইতে? কেমন স্বাদ? কেমন স্বাদ? কেমন এটার? খাইবে না? এগুলো কি? খোলেন একটু ইয়ে করেন তো, ভালো দেখে দিয়েন। এনে 4-10 টাকা একটা করে দিছেন। 4-10 টাকা পাখি না না বড় তাতে হই ভাই। টাকা না কইলা 4-10 টাকা। কেমন লাগে? একটা ভালো দেখে দেবো তো মামা। একটা লাগবে? একটা কত? একটা 10 টাকা। দুইটা 10 টাকা রাখো। না না ভাই না। এ বাগান ঘুরি। পাকা কোনটা? পাকা কোনটা? অনেক কষ্ট। এই বাগান ঘুরিতে। পাকা কোনটা? দেখি পাকা। সব পাকা। এবেলে পাকা। দেখি। ভেন্ডা লাগা। ওকে। সব পাকা, সব পাকা। তাহলে ওইটা নেই। রে এটা দাও। বেশি খাইবা ভাই, বেশি খাইবা।